সদা পুত্র যাবে পুত্র যাবে জমালয় আমরা চম্পক হইতে বিদায় নিয়ে ছুটে যাই ও আমরা উজানি নগর। সেই সময় তো আমরা এই পথ দিয়ে যাই। তুমি আমাদেরকে কোথায় নিয়ে যাবে বলো না? কোথায় নিয়ে যাচ্ছে? হ্যাঁ বলো বলো বলো। সাঁওতালি পরগনায় তো রক্ষণাবেক্ষণের সুচিত্র স্থান করে আমি নিজে থেকে সাঁওতালি পরগনা নিশ্চিত লোহবাস। কি বলছি পিতা? বল। আজ তুমি রাজপ্রাসাদে না নিয়ে গিয়ে তুমি মোদের নিয়ে যাবে ওই সাঁওতাল ভদ্র পবিত্র বাসর। হ্যাঁ রে লখায়। কিন্তু কেন পিতা গো? ওরে লখায়, চলতে শাসনে শুধু অপেক্ষা কর, ঠিক সময়ে তুই সব কিছু জানতে পারবি খোকা। কিন্তু জানো পিতা, যে সময় আমি চম্পক হইতে উজানি নগরে ছুটে যাই বিবাহ করিতে, সেই সময় আমি জননীকে কথা দিয়েছিলাম, জননী গো নিশি প্রভাত হলে তো সুন্দরভাবে রাজপ্রাসাদে ফিরে আসবো। তুমি রাজপ্রাসাদে ফিরিয়ে না নিয়ে যাচ্ছ তুমি ওই সাঁওতাল ভদ্র পবিত্র। হ্যাঁ লখায়, সাঁওতালি পরগনায় হচ্ছে তোদের রক্ষণাবেক্ষণের সুশূন্য স্থান। আমার যে মনপ্রাণ চায় না পিতা। বলো না কেন? আমি কি করে যাবো জননীকে ছেড়ে ওই রাজপ্রাসাদ পরিত্যাগ করে সাঁওতাল ভুতরে? বলো। শুধুমাত্র একটি নিশি। আমি পারবো না। একটি নিশি যাপনে করবে নিশ্চিত লোমাশৌরি ঘরে। আমি পারবো না। নিশি প্রভাত চলে নিয়ে যাবো তোকে চম্পকে না অরন্ত। আমি পারবো না পিতা, পারবো না। তুমি নিয়ে যাও না লখায়, তুমি আমায় নিয়ে যাও না ওই সাঁওতাল ভুতরে পবিত্র বাসর করে। আমার যে মনপ্রাণই চায় না। লখায়, আমি কি করে ছুটে যাবো জননীকে ছেড়ে ওই সাঁওতাল ভুতরে পবিত্র বাসর? লখায়, এটা বুঝতে চাস রে? আজ আমার জীবনের জয় পরাজয়ের রেখে তাই তো তোকে পিতৃ আজ্ঞা পালনের জন্য প্রবেশ করতে হবে নিশ্চিত। তুমি অমন কথা বলো না। আমি বিবাহ শুভ কার্য করার পথে আমি জননীকে কথা দিয়েছিলাম, জননী গো আজ যদি নিশি প্রভাত হয়, নিশি প্রভাতের সঙ্গে সঙ্গে ছুটে আসবো এই মেয়েটা রাজপ্রাসাদে চম্পক নগরে। কিন্তু তুমি নিয়ে চলো না পিতা গো। খোকারে, তুমি আমায় নিয়ে চলো না ওই চম্পক নগরের রাজপ্রাসাদে। অমর করে কেন বলছিস? কোনদিন আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারিস নি, আজ তুই আমার কথার অমান্য হবি খোকা। মনে রাখিস পিতাও শরীর পিতাও ধর্ম, একথা সত্য। পিতহি পিতরি পিতি মাপন্নে পেয়ান্তে সর্বদেবতা। একথা সত্য। কিন্তু জানো পিতা, কি বারবার যেন আমার মন প্রাণ করে কুহু কুহু করে ডাকে, লক্ষ্মীন্দর এই মতে তুই রাজপ্রাসাদে পবিত্র বাসর করে না দিয়ে তুই ছুটে আয় ওই রাজপ্রাসাদ চম্পক নগরে। আমি ওরে খোকা, ভয় কেন করছিস? আমি রয়েছি, শত শত লাঠিয়াল থাকবে, কোনো ভয় নেই। শুধুমাত্র একটু নিশি যাপনে করবে নিশ্চিত বাসরে ঘরে। বল। আমি জানি আজ তুমি যখন বারবার করে আমায় বলছো, আজ যখন লক্ষ লক্ষ টাকা করে ওই সাঁওতাল ভূতের পবিত্র বাসর নির্মাণ করেছ, আমি যাবো। যাবি? আমি যাবো পিতা গো, যাবো। নয়ন জলে মুছে যতই দুঃখ জ্বালা যন্ত্রণা কষ্ট হোক না কেন, এ রাজপ্রাসাদ পরিত্যাগ করে আমি একটি নিশির কারণে আমি ছুটে যাবো ওই সাঁওতাল ভূতের পবিত্র
চল খোকা, চল নয়নে জলে মুছে ফেল, চলো নিশ্চিত লো আসরে ঘর তোর জন্য অপেক্ষা করছে খোকা। চলো আয় চলো। খোকা, সেই দেখ সাঁওতালি ভুতুরে হিতালে বিক্ষের তলায় নির্মাণ করেছে নিশ্চিত লো আসরে খোকা, শুধুমাত্র একটু নেশে থাকবে নিশ্চিত লো আসরে ঘরে। সত্যি সত্যি বলেছ বেহুলা, চলো এই মূর্তি বিড়ম্বনা করি। আজ জন্য পিতা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে সাঁওতাল ভূদ্র পবিত্র বাসরঘর নির্মাণ করেছে। চেয়ে দেখো না, আমরা কোনোদিনে ভাবিনি এই ফুলসজ্জা রাতে আমরা রাজপ্রাসাদে পরিত্যাগ করে ছুটে আসবো সাঁওতাল ভূদর। চলো গো। পিস বাবা, চলো। বৌমা, জানেন বাবা, কি মামাই বলতেন নতুন জীবন শুরু করতে গেলে গুরুজন ব্যক্তির আশীর্বাদ নিতে হয়। তাই বুঝি বৌমা? আজকে থেকে তো আমরা নতুন জীবনে পদার্পণ করতে চলেছি বাবা, হ্যাঁ বৌমা। আপনি আমাদের আশীর্বাদ দেবেন না? বৌমা, আমার আশীর্বাদ সদা সর্বদা তোমার মস্তকে বিরাজমান। আমি জানি বৌমা, প্রত্যেক নারী জীবনের একদিন আসে এই মতো জামিনী ফুলসজ্জার নিশি। এই মতো জামিনী ফুলসজ্জার নিশিতে তুমি সুখে কাটাবে নিশ্চিত লোভ আসরে ঘরে বৌমা। পিস চলো, শ্বশুর ঠাকুর আমায় আশীর্বাদ দিয়েছি, আরে কোনো ভয় নেই, আমরা বাসনে প্রবেশ চলো। করি। দেখি নিশ্চিত বাসরে প্রবেশ করিয়ে কেন কেন নয়নটা আমার থর করে কেঁপে যা যত পাশে অশুভ শক্তির আনাগোনা। কে কে ওই নীল আকাশের দিকে কটাক্ষ দৃষ্টিতে আমার দিকে চেয়ে থেকে কে কি বলছো? ও তবে সত্যি কি আমি ভুল করতে চলেছি? না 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 না, আমার মনটা কেন খুব গাইছে। তাই ওই তো নীল আকাশের দিকেছে আমার দেবাদিদেব মহেশ্বরকে আমি জানাবো আমার অন্তরের শস্ত্র করে ভক্তি ভরে নেব না। ওগো ওগো দেবাদিদেব মহেশ্বর, সারা জীবনে শুধু তোমার চরণ আমি পুজো এসেছি, কিন্তু বিনিময়ে আমি খ্রিস্টকে চাইনি, কিন্তু আজ আমি চাইব। যাওয়ার সময় হয়েছে, তাই তোমার নাম স্মরণ করে আমার একমাত্র জাজল্যমান প্রদীপকে নিশ্চিত বাসর এখানে রেখেছি শুধুমাত্র একটি দেশের জন্য। তুমি আমার পুত্রকে অমরত্ব দান করো মহেশ্বর, অমরত্ব দান করো। শুভক্ষণে শুভ লগ্নে তোমার চরণে চড়াই আমি আমার অন্তরে সহস্র কোটি ভক্তি পূর্ণ গুণা। ও জবা কুসুম সস্তায়সন अखंडल मंडल कार चलो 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 दर्शित चलो दश में श्री गुरुभ्ये नमः।
চক্রবর্তী নমঃ ওম সর্বমঙ্গলায় মঙ্গলে শিবে সর্বে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে শ্রেষ্ঠে দিগ্বিজয় চক্রভূত সনাতনে গুণায় সগুণময়ে নারায়ণী নমস্তুতে या देवी शर्माभूतेषु चेष्टरूपनगरसहस्रीना ॐ नमतश्यै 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 नमो नमः या देवी शर्माभूतेषु चेष्टरूपनगरसहस्रीना ॐ नमतश्यै नमतश्यै नमो नमः या देवी शर्माभूतेषु रूपनगरसहस्रीना ॐ नमतश्यै नमतश्यै नमो नमः চন্দ্রধর চন্দ্রধর মাগো ভক্তির নিকটে আসিয়াছে যখন ছুটে অলক্ষে গেলে জননী সম্মুখে দেখা দাও ষষ্ঠাঙ্গে প্রণামে জানাবো আমি তোমার পদপদ্মে মূর্খ ছাও ঠিক বলেছ মা আমি মূর্খ কারণ কি জানো মা দিবানে সেই শুধু তোমায় মা মা বলে স্মরণ করি এই তো বুঝি আমার অপরাধ দিবানে সে তোমার পদপদ্মে পুষ্পাঞ্জলি নিবেদন না করলে আমি আজ অন্য জল গ্রহণ করিনি এই তো বুঝি আমার অপরাধ চন্দ্রধর বলো মা কিন্তু আমি যে তোমার মা আরো তো দেবী চণ্ডী নই তুমি আমার আত্মা শক্তি দেবী দুর্গা দুঃখতে নাশিনী মা ভবানী নো না তবে কি তুমি মা লক্ষ্মী না চন্দ্রধর তুমি কি মা সরস্বতী সেও নই তবে কি তুমি দেবী অন্নপূর্ণা না তবে কি তুমি অন্নমালিনী ধরণী ভদ্র করলে তুমি আমার আত্মা শক্তি মহামায় মহেশ্বরী নও না তুমি আমার আত্মা শক্তি মহামায় মহেশ্বরী যদি না হও না। তাহলে বলো হে তুমি কি বা তোমার আত্ম পরিচয় চন্দ্রধর শুধু তোমার মা ভবানীকে দেখে আসলেই শুধু তোমার কাত্যায়নীকে দেখে আসলেই ওই আমি তো তোর কাছে বারবার ছুটে আসি তুমি তোমার মা বলে ডাকো না হে তুমি এই পরিচয় তোমার পরিচয় দাও সৎসঙ্গে ফোনাবে জানাবো আমি তোমার পদপথে শোনো আত্মপরিচয় হে বিমানতলায় থাকি আমি নামে পদ্মাবতী পদ্মাবতী বাসর ঘর তাই তো রেখেছে দুর্লভ লক্ষ্মীদেরকে এই সৌতালি ভূতের বাসর ঘরে এই আনন্দের সময় রবি করো এই সৌতালি ভূতের এই মনসা চক্রি খাওয়ানি চৌরি ছলনার চলকে ছিন্ন করার জন্যই নির্মাণ করেছে আমি নিশ্চিত লোহবা সৌরি মানব হয়ে তো অহংকার ভালো নয় তাই তো বিবাদে বসে ফেলবো অন্তর হইতে বুঝে নেবো চার সৌদাগরি তোর পবিত্র হস্তে আমার পবিত্র রাঙা ছুড়ে লজ্জাহীন নারী লজ্জা নাই মনে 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 সেই দিন বন্দি সেদিন আসিয়া চলে পরে ঘরে প্রচুর ধরে আর বামে লাথি মারিয়া ভাঙিয়েছিলাম তোর স্বর্ণ ঘর স্বর্ণ কাপড় মনে স্বর্ণ ঘর দিয়া সেই ঘর ভাঙলে চাঁদি ওই বম্পদ দিয়া ভেঙেছে মনে পড়ে তোর সেই দিন বন্দি সেদিন আসিয়া চলে মেরে পুষ্পত্তনে চলে না রে চলে বিস্তার করে ধরে মহাকের মঞ্চ করেছিলি হরণ সেই দিনে
তোকে শালিকা রূপে করেছিলাম বড়, তাই তোরা এখন আমি কি জানিস? শালি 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 শালি। ওরে দাম্ভিক সৌদাগর, বড় ভাই চত্বরটিকে ডুবাইলাম কালিদাহার জলে। 6 পুত্র আমি কেড়েছি আমার বিষাক্ত ছবলে। এক পুত্র লক্ষই মোর, শত পুত্র সমান। সেও যাবে জমানো। এই গরিব শুয়ে নেব, এক দুই করে 6 পুত্রের বিয়োগ ব্যথা যখন সহ্য করতে পেরেছে, এই পুত্রের কিছু হলে শুয়ে নেব। তবে জানিতে পারে ওর পথে তোর না প্রবেশ দিবে নিশ্চিত বৌসৌরি করে। যদি না প্রবেশ করে ওই আকাশ বাধা ভাইয়া, ওদের ভয়ঙ্করী কুমড়ি খাইবে ছিড়িয়া। যদি আকাশে মরে পাতার বাধা ভাইয়া, তার মধ্যে রয়েছে কুমিরা কুমিরি মারিবে কণ্ঠ চাপিয়া। যদি আকাশে মরে স্থল বাধা ভাইয়া, স্থল পথে বন্ধ রয়েছে লোহার কোচাল দিয়া। তুই ভুলে যাস না চাঁদ, আমি শিবাংশী শিবদলয়া। তুই ভুলে যাস রে, আমি শিব ভক্ত সৈবিক, আমি শক্ত, আমি এই কানে বস্তিকার বিকৃতি ঘটেছে। তুই হচ্ছে যে বিষাক্ত, তুই যদি হোস বিষাক্ত কানে, আমি হব মহাশক্ত। আমি জ্বলন্ত অগ্নিরে চাঁদ, আমি বৃষ্টির প্রবল জলধারা। গড়ালি বাস পুত্র যাবে জমানো। বল বল বল। ওহে সদা গড়ালি বাস পুত্র যাবে জমানো। পুত্র যাবে জমানো। পুত্র যাবে জমানো। সর্বহারা
তুই ভুলে যাস না হ্যাঁ, আজ রাত্রি জয় পরাজয় জয় পরাজয় আজ রাত্রিতে বিষাক্ত সর্প দিয়ে সর্প দিয়ে আমি তোর কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে হরিব ধ্বংস ওই আরে পড়বে হে তাদের খাতে তোর মস্তিষ্ককে করব আমি চূর্ণ বিচূর্ণ। ওই চলে যাচ্ছি দাম্ভিক সৌদাগর এমন তোকে আজ রাত্রিতে আমি করবো পরাজয় অসম্ভব, তোকে পরাজয় হতে হবে যাও অসম্ভব কারণে ওকে হতে হবে অসম্ভব। হ্যাঁ। জীবনে কোনোদিনে পরাস্ত হয়নি হ্যাঁ। আর কোনোদিনই হবে না পরাস্ত আমি তো তাহলে তুমি আমি পুজো দেবে না অসম্ভব। ও তোরে দেখবো রে বানিয়া যদি সদাগর দেখবি আমাকে বল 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 বল। তোরে দেখবো রে বানিয়া যদি সদাগর তোরে দেখবো রে বানিয়া যদি সদাগর আর আমি যদি বলি এই আমি তোকে দেখবো তোকে দেখবো হ্যাঁ। তোরে দেখবো রে ফাতার ছাড়ি কানের অনুন্দন তোরে দেখবো রে ফাতার ছাড়ি কানের অনুন্দন। ওরে আশা করে গড়াই লোহমাসর হ্যাঁ করেছে ওরে আশা করে গড়াই লোহমাসর ওরে সেই ঘরে মরবে তোমার দুর্লভ লক্ষ্মী মরে তোরে সাদা ঘরে তোরে সাদা ঘরে তোরে মনে রাখে পুজোর বিনিময়ে কিভাবে জানিস লালছনা ভঞ্জনা ভেদকর আর পাবি চলে যাচ্ছে দাম্ভিক সৌদাগর আচ্ছা যাও কথাটা তোমার যেন মনে থাকে। তাই হবে